বেবি আমি বাজারে গেলাম। আচ্ছা যাও। না না আমি তো যাবই না, যাওয়ার বাহানা করব, দেখি আমি না তাহলে কি করে। ও তো চলে গেছে, এবার তো আমার অনেক মজা। আর ও কি করছে? যাই যাই চাবিটা নিয়ে নি, এবার আমার দরজাটা খুলি। ওয়াও কতগুলো পার্সেল। আরে বাপরে ও ডাইনি কোথায় গেল? যাই গিয়ে দেখি তো। আরে কি ও আমার টাকা পয়সা নষ্ট করে এসব কিছু কিনেছে? ওর মজা তো আমি পরে দেখাবো। এই দেখো বন্ধুরা, সব পার্সেল লোককে তো আমি ঘর থেকে বের করে নিয়েছি, আর একটা করে পার্সেল আনবক্সিং করছি, আর সেইগুলো দিয়ে বাড়ি কাজ করছি। কত সুন্দর আমার পার্সেলগুলো না। এই পার্সেলগুলোর জন্য তো আমি কদিন থেকে ওয়েট করছিলাম, কি আর বলবো। কিন্তু আমার এই কিপ্টে হাজবেন্ড তো বাড়ি থেকে কোথাও যাচ্ছ না, আর ওর জন্য তো আমি এগুলো আনবক্সিং করতে পারছিলাম না। আর আজকে তো বাজারে গেছে, আর এই সুযোগটা আমি পেয়ে গেছি। এই সুযোগটাকে আমি হাতছাড়া করবো? আর দেখো না, যেমনই ও বাজারে চলে গেছে, আর সঙ্গে সঙ্গে আমিও এই পার্সেলগুলোকে আনবক্সিং করতে লেগেছি, কারণ ও তো কিছুক্ষণের মধ্যে বাড়ি চলে আসবে। তখন তো আমি আর পার্সেলগুলোকে আনবক্সিং করতে পারবো না। আর এই পার্সেলগুলো তো আমি 1 মাস আগে থেকে কিনে রেখেছি, কিন্তু আমি তো পার্সেলগুলোকে আনবক্সিং করতে পারছিলাম না। এই জন্য তো আমার ভিতরটা অনেক খুঁজখুচ হচ্ছিল। কিন্তু আজকে তো আমি সুযোগ পেয়ে গেলাম। আর দেখো তাড়াহুড়া করে পার্সেল আনবক্সিং করে বাড়ির মধ্যে সেট আপ করে নিচ্ছি, যাতে আমার হাজবেন্ড বাড়ি এসে একটু বুঝতে না পারে যে আমি এই নতুন নতুন জিনিসগুলো কিনেছি। কিন্তু দেখো এই পার্সেলগুলোকে আমি যতই বাড়িতে সাজাচ্ছি, বাইরে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর তোমরাই বলো, আমি কি উল্টাপাল্টা জিনিস কিনেছি? এই জিনিসগুলো সব তো প্রয়োজন লাগে। আর আগে তো আমার এই জিনিসগুলো বাড়িতে ছিল না, এই জন্য আমার অনেক অসুবিধা হতো। এমনকি কাজ করতে করতে আমি হাঁপিয়ে যেতাম। কিন্তু দেখো এই সুন্দর সুন্দর গ্যাজেটগুলো সাহায্যে তো আমি কত সুন্দর বাড়ি কাজ করে নিচ্ছি, আর আমার তো একটু কষ্টও হয় না, আলন্তিও হয় না। এই জন্য তো আমার হাজবেন্ডকে অনেকদিন আগে বলেছিলাম আমাকে কিছু টাকা দাও, আমি কয়েকটা বাড়ি জিনিসপাতি কিনবো। কিন্তু ওই কিপ্টে তো টাকা দিয়ে দূরে কথা, উল্টে আমাকে কথা শুনিয়ে দেয়। আর পরে তুমি আমার কাছে বাহানা করে টাকা চাইছো মেকআপ কেনার জন্য না। কিন্তু ওকে আমি কি করে বোঝাবো? আমি তো মেকআপ টেকআপ করি না, আর ওসব জিনিস কিনে আমি টাকাও নষ্ট করি না। আমি তো বাড়ি দরকারি জিনিস কেনার জন্য এই টাকা চেয়েছিলাম, কিন্তু ও তো আমাকে দিল না, উল্টা আমাকে অনেক বকাঝকা করলো। আর এই জন্য তো আমি, ও যখন ঘুমিয়েছিল তখন পকেট থেকে টাকা বের করে নিয়েছিলাম, আর সেই টাকা দিয়ে তো এই জিনিসগুলো কিনেছি। আর তোমরা বলো আমি জিনিসগুলোকে উল্টাপাল্টা কিনেছি, কত সুন্দর না? আর আমার তো মনে হয় এই সুন্দর সুন্দর জিনিসগুলো সবারই বাড়িতে থাকা দরকার, কারণ এগুলো যদি বাড়িতে থাকে তাহলে বাড়ি কাজ করতে অনেক ইজি হয়, আর অনেক বাড়িটা সেফটিও থাকে, আর বাড়িতে দেখতে কিন্তু অনেক সুন্দর। আর বন্ধু দেখো কত কিউট কিউট গাছটা না। আর দেখো বন্ধু, তোমার সাথে কথা বলতে বলতে আমার পার্সেলগুলো প্রায় আনবক্সিং হয়েও গেল। আর এখন তো আমার হাজবেন্ড বাড়ি এলো কি এলো। এবার তোমরা একটা করে লাইক করো, আর তুমি বাড়ি কাজ করো কিনা কমেন্ট সেকশনে বলে যাবে।